গুলিতে এক রোহিঙ্গা নিহতের ঘটনায় উত্তেজনা বিরাজ করছে কক্সবাজারের টেকনাফের লেদা বাজার এলাকায়। এলাকাবাসীর দাবি, বিজিবির সাথে সংঘর্ষের সময় গুলিতে মারা গেছেন রফিক। আর বিজিবির ভাষ্য, ইয়াবা কারবারিদের আটকের পর তাদের সহযোগীরা টহল টিমের ওপর হামলা চালায়। সে সময় আত্মরক্ষায় বিজিবি সদস্যরা ফাঁকা গুলি ছুঁড়েছেন। দুপুরে হঠাৎ এভাবেই গুলির শব্দে প্রকম্পিত হয়ে ওঠে টেকনাফের লেদা বাজার এলাকা। একদিকে ইট পাটকেল নিক্ষেপ, অন্যদিকে গুলি, চারপাশে ছড়িয়ে পড়ে আতঙ্ক। স্থানীয়দের অভিযোগ, ঘটনাস্থলে অন্তত 6 জন গুলিবিদ্ধ হয়ে পড়েছিলেন। হাসপাতালে নেয়ার পর চিকিৎসকরা মৌলভী রফিক নামে একজনকে মৃত ঘোষণা করেন। নিহত ব্যক্তি রোহিঙ্গা বলে জানিয়েছেন স্থানীয়রা। তাদের অভিযোগ, নিহত ব্যক্তি হাসপাতালে চিকিৎসা নিয়ে ফেরার পথে গুলিবিদ্ধ হন। বিডিআর মানে কি বিভিন্ন ধরনের গুলি মারতে এই মসজিদ পর্যন্ত মানে কি মারছে গুলি মারছে, এবার মসজিদের ভিতরে পাই দেয় রক্ত এখন একজন মারা গিয়ে আরো 3-4 জন গুরুতর আহত। বিজিবির দাবি, ইয়াবা চোরাকারবারিদের আটকের পর তাদের সহযোগীরা টহল টিমের উপর হামলা চালায়। আত্মরক্ষার্থে বিজিবি সদস্যরা ফাঁকা গুলি বর্ষণ করে। একজন ইয়াবা চোরাকারবারিকে ধরতে গেলে ইয়াবা সহ ধরা পড়ে। লেদা বাজারে যখন আমাদের টহল টিমটা আসে, টহল টিমের একজন গায়ে আপনার ইট পাটকেল ছুড়ে এবং লাঠি ছোটা দিয়েও আঘাত করার চেষ্টা করে। আত্মরক্ষার্থে আমাদের বিজিবিও আপনার ফাঁকা ফায়ার করে। হামলায় আহত এক বিজিবি সদস্যকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। শহীদুল সুমন, যমুনা নিউজ।